ইউএসবি কেবলের মাধ্যমে কি তথ্য চুরি হতে পারে? কিংবা ধরুন আপনার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, এখন আপনার চার্জার আপনার কাছে নেই, তো আপনি কী করলেন, আপনি একটা পাওয়ার স্টেশন কিংবা আপনার বন্ধুর চার্জার থেকে আপনি ফোন চার্জ দিলেন। তো এখন এই বন্ধু মনে করুন একজন ম্যালিশিয়াস অ্যাক্টর, কিংবা আপনাকে একজন বললো যে ভাই আপনার ফোনে তো চার্জ শেষ, তো আপনি এই চার্জারটা ব্যবহার করতে পারেন। তো আপনি ফোনটা ব্যবহার করলেন, এই চার্জারটা ব্যবহার করলেন এবং আপনার ফোনটা চার্জ দিলেন। তো এই কিছু টাইমের ভিতরে, মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে আপনার ফোনে কিন্তু ম্যালওয়্যার ইনস্টল হয়ে যেতে পারে এবং আপনি যে কিলগার ইনস্টলের মাধ্যমে আপনার ফোনে আপনি যাবতীয় যে ক্রেডিট কার্ড ইনফরমেশন, আপনার হেলথ ইনফরমেশন সবগুলো কিন্তু চুরি হয়ে যেতে পারে। তো এটাকে বলা হয় জুজ জ্যাকিং। আজকে পরিপূর্ণ ভিডিওতে আমরা জুজ জ্যাকিং সম্পর্কে জানবো, কীভাবে হয়, কেন হয়, কোন জায়গায় সবচেয়ে বেশি হয় এবং এর থেকে কীভাবে রক্ষা পেতে পারি আমরা। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিও। স্টার্টেড, আমি হিমেল দেখেছি আপনার সাথে। তো জুজ জ্যাকিং সম্পর্কে যদি আমাদের বলতে হয়, জুজ জ্যাকিং মেইনলি যেটা হয়, আপনার যে ইউএসবি কেবলটা থাকে সেটা মূলত আগে থেকেই কম্প্রোমাইজ থাকে একজন অ্যাটাকার দ্বারা, ম্যালিশিয়াস অ্যাক্টর মনে করুন যে একজন হ্যাকার দ্বারা, এটা আগে থেকেই ম্যালওয়্যার ইনফেক্টেড, ঠিক আছে, ইউএসবি কেবল কিন্তু। তো এই কেবলটা কী হয়, আপনি যখন ওইটা আপনার যে চার্জার পোর্ট, চার্জিং পোর্ট, এটা কিন্তু এখানে দুইটা জিনিস থাকে। একটা হলো আপনার এটা মানে একই সাথে আপনার ফোন চার্জও হয় এবং অন্যদিকে আপনার ফোনের ডাটা ট্রান্সফারও কিন্তু এই ইউএসবি পোর্টের মাধ্যমে হয়, ঠিক আছে। তো এখন কী হয়, আপনি যখন ফোনটা কম্পিউটারে ইনজেক্ট করেন কিংবা কম্পিউটারের ভিতরে প্লাগ ইন করেন, তখন আপনার ফোনে একটা নোটিফিকেশন আসে যে আপনি এই কম্পিউটারে ট্রাস্ট করছেন কিনা, ঠিক আছে। তো কম্পিউটার কী করে, কম্পিউটার কিন্তু আপনার ফোনটাকে দেখে একটা ড্রাইভ হিসেবে, মানে সি ড্রাইভ, হার্ড ড্রাইভ যেগুলো হয় ঠিক ওইভাবে ড্রাইভ হিসেবে দেখে। তো আপনার এই ফোনে যখন আপনি কম্পিউটারের সাথে অ্যাটাচ করেন, তখন কিন্তু ওইটা দেখায় যে আপনি আপনার ফোনটা ট্রাস্টেড কিনা, এবং আপনি যদি এখানে অ্যালাউ দেন তখন কিন্তু ফাইল ট্রান্সফার হয়। তো মেইনলি জুজ জ্যাকিংয়ের এই বিষয়টা এমন হয় না, জুজ জ্যাকিংয়ের ভিতরে বিষয়টা একটু অন্যরকমভাবে হয় যে আপনার ফোনটা উইদাউট পারমিশন আপনার কাছ থেকে ডাটাটা চুরি করে নেয় ওরা, ঠিক আছে। তো আপনার কাছে যে পোর্টটা আছে, ওই পোর্টের মাধ্যমে যেহেতু চার্জিং এবং ডাটা ট্রান্সফার দুটো একসাথে হয়, আর যেহেতু এটা ম্যালওয়্যার ইনফেক্টেড, আপনার কাছে আপনার এটা বাইপাস করে, ওই মানে আপনার যে নোটিফিকেশন আসে, নোটিফিকেশনটা বাইপাস করে আপনার কিন্তু ডাটাটা চুরি হয়ে যায়। তো এখন এই বিষয়টা মেইনলি কোথায় বেশি হয় এটা যদি আমরা দেখার চেষ্টা করি, এটা মেইনলি হয় কিন্তু পাওয়ার স্টেশনগুলোতে, মানে যেগুলো, এটা মেইনলি 2011 সালে ডেফকন মূলত এটা দেখায় যে তারা ফ্রি চার্জিং স্টেশন নামে একটা ক্যাম্পেইন করে এবং সেখানে তারা বিভিন্ন মানুষ তাদের ফোন চার্জ দেয় এবং এই চার্জ দেওয়ার পরে তাদের ডিসপ্লেতে একটা লেখা ভেসে ওঠে যে ইউ হ্যাভ বিন কম্প্রোমাইজ। তো এমন একটা লেখা আসে, ঠিক আছে, এবং ইউ শুড নট ট্রাস্ট দ্য চার্জিং স্টেশন। তো এখন যেটা হয়, মেইনলি আমাদের দেশে এটা না থাকলেও বিদেশে কিন্তু এটা অ্যাভেলেবল পাওয়া যায় এবং চার্জিং স্টেশন যেখানে আপনি মেইনলি আপনার চার্জার না থাকলেও আপনি চার্জ দিতে পারবেন। তো এখন এইটার থেকে বাঁচার জন্য কী করতে হবে, কিংবা এটা মেইনলি হয় বা কীভাবে। তো ধরুন যে এটা আপনার চার্জিং পোর্ট যখন আপনি ব্যবহার করেন, যখন এটা চার্জিংয়ে লাগান, ওই যে ম্যালিশিয়াস যে চার্জার ওইটা, তো ওই ইউএসবিতে যখন আপনি এটা লাগান ইউএসবি কেবলে, তখন ওই কেবলের ভিতরে মনে করুন ম্যালওয়্যার থাকতে পারে, কিংবা ওই কেবলের ভিতরে আপনার ডাটা মানে রিকভার করার জন্য কোনো একটা ডিভাইস থাকতে পারে, তো যেটার মাধ্যমে কী হয়, আপনার যে ডাটাগুলো আপনার এখানে থাকে ক্রেডেনশিয়াল, বিশেষ করে কারণ অপারেটিং সিস্টেমটা যেহেতু লিনাক্স আমাদের অ্যান্ড্রয়েডের, সেহেতু এটা চুরি করা কিন্তু সম্ভব, ঠিক আছে। তো আপনারা কম্পিউটারের ভিতরে অনেক সময় দেখবেন, ইউটিউবে অনেক ভিডিও আছে যে ছোটো একটা ডিভাইস ফোনের মাধ্যমে দিয়ে আপনার যে পিন আছে সেটা ক্র্যাক করা হচ্ছে, ঠিক আছে। ইভেন শুধুমাত্র পিনটা না, পিনের পরে ওর ভিতরে বিভিন্ন ফাইল ডাউনলোড করা হচ্ছে, আপলোড করা হচ্ছে। তো এটাও একইভাবে কাজ করে, কিন্তু এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, যখন আপনি চার্জ দেবেন যদি সেটা কোনো ডিভাইসের সাথে কানেক্ট হয়, তাহলে কিন্তু এখানে দেখায় যে চার্জিংয়ের জন্য ব্যবহার করবেন নাকি শুধুমাত্র ফাইল ট্রান্সফারের জন্য ব্যবহার করবেন। তো এইটা যদি কখনো দেখায় চার্জিংয়ের ক্ষেত্রে, তখন আপনি বুঝবেন যে এই চার্জারটা কিংবা এই কেবলটা মেইনলি ম্যালওয়্যার ইনফেক্টেড কিংবা এটা ম্যালিশিয়াস কোনো চার্জার, ঠিক আছে। তো এটাও খেয়াল করবেন এবং এখানে অবশ্যই ডিসঅ্যালাউ করে দেবেন প্রাথমিক স্টেজে। এবং আর একটা স্ট্র্যাটেজি ফলো করতে পারেন, এখানে আপনি আপনার যে ইউএসবি ডেটা ব্লকার বলে কিছু টুল পাওয়া যায়, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন আপনার ফোনের জন্য। আর সবচেয়ে ভালো যেটা হয়, আপনি আপনার ফোনের জন্য একটা ডেডিকেটেড একটা পাওয়ার ব্যাঙ্ক ইউজ করবেন, যেন চার্জার না থাকলেও আপনি পরবর্তীতে এটা চার্জ দিতে পারেন, ঠিক আছে। তো আর একটা স্ট্র্যাটেজি আপনি ফলো করতে পারেন, সেটা হলো আপনি আপনার ফোনটা সুইচ অফ করে চার্জ দেবেন, তাহলে এই ডাটাটা চুরি হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। তো আশা করছি আজকে ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়েছে। যদি মনে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। বিভিন্ন কোর্স এবং ইথিক্যাল হ্যাকিং শিখতে যদি চান আমাদের কাছ থেকে, তাহলে আপনাকে স্বাগতম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো টাইমে, পরবর্তী কোনো সময়ে। আসসালামু আলাইকুম।